तेरी शिकायत कर दूं तुझको गले लगाकर, तेरी गलतियों को फिर से जाऊं तुझ। তো ভিউয়ার্স আপনারা প্রত্যেকে শুনতে পেলেন যে ধোকা সংটি আমার কিন্তু জিও টোন সেটিং করা রয়েছে এবং যখন আপনাকে কেউ কল দিচ্ছে কিন্তু সে ওই গানটি শুনতে পাবে এবং আপনি কিন্তু চাইলে এই সেটিংটি আপনি আপনার স্মার্টফোনে করতে পারবেন। সেটি আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আপনি আপনার স্মার্টফোনের জিও স্টোরের থেকে আপনি কিন্তু এই সংটি সেভ করতে পারবেন আপনার স্মার্টফোনে। সেটি কিভাবে সেভ করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে শারিকুল মিস্ত্রি, আপনারা দেখছেন হ্যাপি মিস্ত্রি ইউটিউব চ্যানেল। তো চলুন ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং একটি কমেন্ট করবেন যে নাইস ভিডিও বা ভিউয়ার্স। সেটি এখন আমি দেখিয়ে দেবো এই সেটিংটি কিভাবে আপনি আপনার স্মার্টফোনে করবেন, সেটি এখন আমি দেখিয়ে দেবো। তার জন্য কিন্তু একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেই অ্যাপসটির লিঙ্ক আপনি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। এখন আমি অ্যাপসটির কাজ দেখিয়ে দেবো। আপনি প্রথমে ওখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে ওপেন করবেন। ওপেন করার পরে যদি আপনাকে কোনো রকম যদি অ্যালাও যায় তাহলে কিন্তু এখানে আপনি অ্যালাউটি দিয়ে দেবেন। অ্যালাউটি দেওয়ার পরে যদি আপনাকে কোনো রকম সাইন ইন করতে বলে তাহলে অথবা ফেসবুক বা নাম্বার দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। তারপর আপনি ফার্স্ট এখান থেকে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সার্চ করবেন যে ধোকা গানটি, আপনি এখান থেকে সার্চ করে নেবেন। এখন আমি ধোকা গানটি সার্চ করে নিচ্ছি। এখানে ধোকা গানটি সার্চ করে নেওয়ার পর এখান থেকে আপনি ফার্স্ট গানটিকে প্লে করবেন। প্লে করার পর আপনি নিচে চলে আসবেন, কিন্তু গানটি এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন গানটি কিন্তু অটোমেটিক প্লে হয়ে গেছে। আপনারা প্রত্যেকে দেখতে পেলেন যে গানটি প্লে হয়ে গেছে। তারপর এই গানটি আপনি আপনার ক্লিয়ারন করার জন্য আপনি ফার্স্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবেন জিও টোন অ্যান্ড রিংটোন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনি এখানে কিন্তু ছটি কিন্তু বিভিন্ন ধরনের স্টাইলে আপনি কোথা থেকে নিতে চান বা কোথা থেকে আপনি সেট করতে চান এখানে কিন্তু ছটি রয়েছে। তার এখান থেকে আপনি ক্লিক করে শুনতে পাবেন, দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের রয়েছে। আমি 5 নম্বরটি সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিয়ে তারপর ফার্স্ট আপনি এখান থেকে জিও টোনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সোজা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর জাস্ট আপনাকে কিন্তু কয়েক সেকেন্ড ওয়েট করতে হয়। কয়েক সেকেন্ডের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার কলার টিউনটি অটোমেটিক কিন্তু সেভ হয়ে গেছে। এখন যদি আপনি দেখেন তো আপনার কিন্তু এসএমএসটি চলে আসবেন। তারপর কিন্তু আপনার ওই টোনটি অটোমেটিক সেট হয়ে যাবে এবং যখন আপনাকে কেউ কল দেবে ওই টোনটি কিন্তু তার বেজে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন এসএমএস অলরেডি কিন্তু চলে এসেছে এবং এবং এরপর যখন আপনাকে কেউ কল দেবে কিন্তু ওই গানটি সে শুনতে পাবে। তো আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং একটি কমেন্ট করবেন আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।